কাস্টমারের বক্তব্য মেশিনটা প্রচণ্ড পরিমাণে জার্কিং হচ্ছে, মেশিনটা ঠিক মতন ধরে কাজ করা যাচ্ছে না। প্রবলেম এটাই যে স্যাপটা হেডটা থেকে এতটা পরিমাণে গড়ছে। এটা ঠিক করার জন্য উপায় দুটো। এক হলো তোমার যদি বাজেট বেশি থাকে তা পুরো গিয়ার বক্সটা চেঞ্জ করে দিতে পারো, আর যদি বাজেট কম থাকে খোলার পর ভালোভাবে পরিষ্কার করে পেস্ট ইউজ করতে পারো, যেটা মোটামুটি টিকসই হবে। গিয়ার বক্স খোলার আগে অবশ্যই এখানে হুইল নাট দুটোকে খুলে নিতে হবে। আমি মনে করি এই মডেলের সবচেয়ে বাজে সিস্টেম হলো এই হুইল ওয়াশার থাকে, এটা নাট সিস্টেম থাকে বাট প্লেন থাকে না। বস বা অন্যান্য মডেলে পুরো প্লেন থাকে, আর প্লেন থাকলে অনেকটা কাজ সুবিধা হয়ে যায়। গিয়ার বক্সটা অ্যালুমিনিয়ামে, এখানে ওয়েল্ডিং করে মেশিনিং করাটা এই যে প্রসেসটা অনেকটা ঝামেলার মধ্যে চলে যায়। আর যে কস্টিংটা পড়ে আর কিছু দিলে নতুন গিয়ার বক্স চলে আসে, 100% কাজটা ওকে হবে, এটা সবচেয়ে বলা ভুল। তবে হ্যাঁ 70% পর্যন্ত কাজটা পুরো ওকে হবে এবং অনেকটা টিকসই হবে। পেস্ট ইউজ করে মেশিন ফিটিং করে 1 থেকে 2 ঘন্টা সেম পজিশনে রেখে দেবো। তারপর আমরা মেশিনটাকে ইউজ করব, একবার চালিয়ে দেখে নেবো আগের মতন কোনো প্রবলেম হয়েছে কিনা। এখানে মেশিন আছে পুরো ওকে। ভিডিও শেষে একটাই কথা বলো, ভালো থেকো, সুস্থ থাকো, তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সময়। টাটা, বাই বাই, লাভ ইউ বস।